Hello guys, it's me your boy AR and you watching AR Gaming. So guys, আজকে আমরা কি করব? আজকে আমরা ক্ল্যাশ স্কোয়াড খেলবো, ঠিক আছে? তো চলেন ক্ল্যাশ স্কোয়াড খেলি। আর আজকে চ্যালেঞ্জ করব, চ্যালেঞ্জটা হবে পুরো আমি কি বলে পুরো শর্টগান দিয়ে খেলার চেষ্টা করব, পুরোটা শর্টগান বা শর্ট রেঞ্জের গান দিয়ে খেলার চেষ্টা করব। তো চলেন খেলি। তো আজকে আমার ফার্স্ট গেম প্লে এবং সবাই আমার যারা যারা ভিডিও দেবেন সবাই প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সামনে আমি অনেক ভালো ভালো ভিডিও আনতে যাচ্ছি এবং র্যাঙ্ক ম্যাচ ক্লাসিক সবগুলো মোডেরই ভিডিও আসবে সামনে। তো গাছ মোটামুটি গাছ হচ্ছে আমরা চারজন আমার টিমে সবাই কি বলে নুব পড়ছে, মোটামুটি নুব পড়ছে। নুব বলবো না, মানে ওরা নিউ প্লেয়ার, ঠিক আছে? কেউ নুব না, কেউ প্রো না, ঠিক আছে? ভাইরা অনেক ভালো খেলবে ইনশাল্লাহ, দেখি কেমন। আর গাইস আপনাদের কাছে আমি একটা কথা বলি, আমি ট্রিপলের আসুক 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 এদিকে গেছে, আমি এদিক দেখো পাবো সবগুলো মারতে হবে গাছ। ঠিক আছে, ওকে ওকে আমি কোপাবো, ঠিক আছে? কোপার মতো একটা নক মনে মনে ভালো, ঠিক আছে ভাই? কেউ রিভাইভ দিয়ে দাও ভাই, কই রিভাইভ দিয়ে দাও। তো এখানে কি গান নেবো? আচ্ছা শর্ট রেঞ্জের গান তো যেহেতু নিতে হবে আমার, আমি ইয়ে নেবো, থমসন নেবো। ওকে থমসন, ওকে আর একটা ইয়ে নেবো, এটা নেবো। সো গাইস আমি একটা নেক্সট ভিডিও হবে ইয়া ক্লাস স্কোয়াডেরই উইদাউট ভেস্ট এবং হেলমেট, ঠিক আছে? তো ওইটাতে আরেকটা চ্যালেঞ্জ হলো যে লং রেঞ্জ, শুধু লং রেঞ্জের গান দিয়ে খেলতে হবে আমাকে, কোনো অন্য গান নিতে পারবো। আচ্ছা আসুক, ওকে না ব্রো, ও গুড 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 গুড, আমি অনেক ভালো খেলেছি, আমি জানি মনু। রাশ দিয়ে গেছে বিকজ উনি একা খালি আছে, মানে রাশ দিয়ে যাবে, তারা ভরে দিচ্ছে ওরে, যাও বাদ দিয়ে মানে ওরে কিল দিয়ে বলছে একটু ল্যাঙ্গুয়েজ একটু সরি গ্যাস, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর গ্যাস অ্যাকচুয়ালি আমি বলি, আমি আমার আইডি রূপে এমন বেশি ডায়মন্ড ইউজ করি না, একদম কম ডায়মন্ড। আর আমি আমার ডায়মন্ড দিয়ে কোনো সময় ক্যারেক্টার কিনা লাগে না অ্যাকচুয়ালি, এমন কিনা লাগবে না। আর ডিজে আলোক গ্যাস অনেকজনে অবশ্যই, আমি আমার ভিডিও যারা যাদের অবশ্যই বলবো ভাই ডিজে আলোক ইউজ করো না কেন। দেখেন ডিজে আলোক অবশ্যই ইউজ করবো, যদি একদিন না একদিন তো ডিজে আলোক দিয়ে দিবে, আপনার দেখবেন গ্যাস একদিন ফ্রিতে দিয়ে দিবে ফ্রি ফায়াররা আলাদা, কারণ ডিজে আলোকের চাহিদা বেশি। আর আমি দেখে বলে দিতে হবে পিছন দিয়ে আইসে এই একটা, ও ভাই সাহ সুন্দর নক খাইছে ভাই। তো ওই দিক দিয়ে আমার টিমমেটরা নক খাইতেছে, এবার আমি যা দিতে হবে মাইক দিব নাকি, দেখছি এবার দিব আমি পিছন দিয়ে বাস দিব আমি। চোস্ট এসছে ভাই, ভাই সাহ ও ভাই আমার লোক আমদারি করো নাকি ভাই?
স্কুলে শটগান দিয়ে খেলা হইতেছে, মোটামুটি অনেক ভালো চলতেছে এখন পর্যন্ত। তো আমরা কি নেবো, বেস্ট নেবো লেভেল 3 এর। হেলমেটের মোটামুটি অবস্থা ভালো, একটু মাশরুম নিয়ে নেয় আর সবগুলো গ্লোয়াল মারবো। আর দেখি আটটা কিনে 10টা কিনবো গ্লোয়াল, বাকি গ্রেনেড। গ্রেনেড ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, খুবই ইম্পর্ট্যান্ট। আমরা গ্রেনেড কিনতে হবে। ভাই মনে একটা বেস্ট পাইছি পেয়েছি আমি। ওকে দেখি শর্ট রেঞ্জের গান। তো ব্যাস একটু দেখতে খেলতে হবে, কারণ আমি শর্ট গান বেশি চালানো। আচ্ছা ভাই আস্তে আস্তে বা গ্লোবাল মেরে দিয়েছি তোমার। ওকে ওপি হেড এই যে হেড ভরে দিচ্ছি তোমাকে, দেখুন। আর ড্রেকটা মার, ঠিক আছে। আমি যেন বলে ভাই ড্রেক মারো কেন, এটা হ্যাক দিস নাকি ভাই? অনেক প্রো প্লেয়ারদেরকে জিজ্ঞেস করে আমি যাদের ভিডিও দেখি, নর্মালি টোটাল গেমিং, তারপর দেশি গেমার, ট্রিপলার ভাই, আমার মাঝে মাঝে এত জোশ লাগে আসলে। ও ভাই গুড গুড গুড, ভালো করছো ভাই। ভাই বাস দিয়ে আমারে বাইতে গেছি। খেলার আমার ভিতরে ভরে দিব। এলিমিনেট খেয়ে যাবো আজকে, বুঝতে পারছি ভাই। এলিমিনেট জানতাম তোমরা এলিমিনেট করে দিও দাদা, তুমি জিততে পারবা না। তো এলিমিনেট করে দিচ্ছি, কিছু কারণে কেমন কিল কার্ড হয়েছে দেখছি একটু। 60টা কিল, 2465 ড্যামেজ, ঠিক আছে। তো মোটামুটি আমার অনুযায়ী আমি মনে ভালোই খেলছি, তার একটু বেটার করা যেত। আচ্ছা গ্যাস হচ্ছে এখন একটু কম, মোটামুটি ভালো, ঠিক আছে। এখন পর্যন্ত ভালো সিন। আরেকটা জিতে লাগে আমাদেরকে, তো ওনাদেরকে আরেকটা জিততে দিই, ঠিক আছে। আমি কী করবো, যদি জিতে যাই তো জিতেই গেলাম, নাহলে কিন্তু ওনাদেরকে জিততে দিব আরেক ম্যাচ। কোচ ভাই খুব খারাপভাবে হারবে, ঠিক আছে। এই ম্যাচটা জিততে পারতাম আমরা চাইলে, কিন্তু আমার আই হোপ আমার কিছু ভুলের জন্য হয়তো জিততে নেই, ঠিক আছে, আমার যেটা মনে হয়। কিছু একটা তো এনে আছে, কোনো শয়তান কিরবিরা একটা আছে। ওকে ব্রো, জিতলামই নাকি ভাই? তুমি মরে যাবো নাকি? বুঝলেন পাইছো? পিঙ্ক প্যান্থার মানে পিঙ্ক আন্টিরে দেখছিলাম, পিঙ্কি আন্টিরে। ভাই এমন চালাইতেছো, কোপাই দেবো কিন্তু। কোন দিক দিয়ে বড় ভাইটা কোন জায়গায় এ মার একটা ব্লোয়ার। কিরে কোন লুকাইছে এ ভাই? আরে ভাই তুই তো শালার সরি ভাই, কিল চুরি এরে বসে এমন আগে উঠতে বুঝতে ভাই। কিল চুরিটা আমার আমার টিমমেটও এনিমি যারা কিল চুরি করা ভালো না, চুরি জিনিসটাই ভালো না, ঠিক আছে। নাম তো দেখেন চোর, চুরি মানে যে চুরি করে সে তার নাম চোর। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ওয়েট করবেন নেক্সট ভিডিও পর্যন্ত। তো যারা যারা ভিডিওটা একটু হলেও ভালো লাগবে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা আমার নিউ ভিডিও এবং নিউ ইউটিউব চ্যানেল, সবার সাপোর্ট খুবই দরকার। সো গাইস আল্লাহ হাফিজ, আজকের জন্য এতটুকুই।